ইউলিসিস আর আমি। ইউলিসিস যে জাহাজের নাবিক, সেই জাহাজে চড়ে আমি বেড়াতে চাই 10টি বছর। ইলিয়াম থেকেই থাকা। আমার ভ্রমণের দৈর্ঘ্য পরিমাপ করে আমার স্মৃতি, আমার এই স্বপ্নের দর্পণ। আমার ভেতরে সমুদ্র, বাইরেও সমুদ্র। ধমনীগুলোতে প্রবহমান বেদনার লিথি, উড়ন্ত চুলগুলো মেঘে ছাওয়া। বৃষ্টি এলে ভেঙে পড়ে সমুদ্রে, চিহ্নহীন আর পরিবর্তনীয়তায়। জানি আমি অমরতা হলো ট্রয়ের ঘোড়া, যে অনেককে নিয়ে হয়ে যায় একা। প্রতীক্ষার প্রহরগুলো ইউলিসিসের অশ্রুরাশি, যে ঝড়ে একা জলকে। আর সমুদ্রের তলদেশ হলো তার বুক, যা সে বিছিয়ে দেয় অজানার সংকেতের দুরাশায়। ইউলিসিস জানত প্রতিটি সমুদ্রের সীমা এবং সীমাহীনতা, জানত তার সীমান্তগুলোর রহস্য, যেখানে মেঘেদের পাহারা বস্তুত জাহাজ ডুবির কথা মনে করিয়ে দেয়। জানত জীবন হলো অলীক উপস্থিতি, এক অসম্ভব প্রত্যাবর্তন, যা সমুদ্রের আলগুলো ধরে অনন্তের দিকে পথ করে নেয়, নিজেকে পুনর্বার একা করে তোলে। আমাকে বলেছ তুমি এই জল অপসৃত, গভীরে রয়েছে ছায়া তার। অশ্রু পতনের দাগ আমি ভেবে উদাসীন, তোমারই দিকে আজ ঘুরিয়ে নিয়েছি ডানা। এই দিকে দীর্ঘ রেলপথ অতীত মুগ্ধতা নিয়েই সরে যায়। সে তো যায়, অন্তহীন বাদুড়ের গান, চলে যায় জীবনের দল। স্তর ভেদে এখানে এসেছে গুল্ম, কালো স্রোতে আমি তার ক্লোরোফিলে ধুয়ে নিই দেহ। নার্সিসাস বৃক্ষগুলো ঠুকে যায় মাথার কোটরে। আমাকে বলেছ তুমি এই দিকে যাও কোনো অনন্ত তৃষ্ণায়, তোমার ঋতুর কাছে স্মৃতিহীনতায় মৃত্যুফাঁদ রয়েছে বিছায়ে। এবার পড়ছি যে কবিতাটি, তার নাম হলো মেমন্টো মুরি। মনে রেখো মৃত্যুই নিয়তি, দিয়েনিসুস। শীতকাল জুড়ে জমা হওয়া মদ শেষ হলে মনে রেখো, যা তোমাকে ঘিরে রাখে তার অর্ধেক বিস্ময় আর বাকিটা নিঃশব্দ। হাহাকার ফুটেছিল তোমার আয়নায়, লীলা লাস্য চিরবিশ্রামের পথে ক্ষীণ ছিল সমুদ্রের ছায়া, ছিল মারাত্মক বিসুবিউস আর শল্যবিদের গান। তোমার স্মৃতির হাত ধরে চেয়েছে স্পর্শের সৌন্দর্য। কোনো কিছু বাড়াবাড়ি নয়, তোমাকে তো ঘিরে রাখে শুকনো কাঠের রিজু রেখো। ঘোড়াগুলো উচ্চস্বরে করে গেল আত্মপ্রতারণা। কেবল তারাই পারে চিনে নিতে পথের নির্লিপ্তি। চরিতার্থতার কথা তুমি জানো দিওনিসুস, কেননা তুমি বলো পুনরুদ্ধারের কথা। অমরত্ব আর অন্ধবিশ্বাস, মানুষ নিজের কাছে নিজেই অচেনা, আরও সে অচেনা তার সর্বস্বের কাছে। তারা তো জানে না নিষ্পন্ন বাস্তব আজ এই দিকে রেখে গেছে বিপর্যস্ত যাপনের সিগনেট। জেনু দিওনিসুস, জীবন অস্পষ্ট এক স্মৃতিশাস্ত্র। রাত শেষ হলে তার নিঃশব্দ করটি একা অন্তর্মুখে গেয়ে ওঠে হননের গান। এবার পড়ছি যে কবিতাটি, তার নাম বৃষ্টি শাসিত বরসায়।
মনে হয় আবরণহীন হই জলে ও ছায়ায়, মনে হয় আবরণহীন হই জলে ও ছায়ায়, অন্তরিক্ষ বৃষ্টির নগর। এই মোহকাল, এই মোহকাল পরাজিত এবং গোপন আমাকে তাদের কাছে নিয়ে যায় ইচ্ছা প্রত্যাশায়। দেহ থেকে বের হওয়া শিকড় বাকড় জড়িয়ে রেখেছে এই অদৃশ্যতা। গূঢ় অভিসার যেন অদৃশ্যতা, যেন আমি ত্বকহীন হই, যেন আমি হই পরিচয়হীন। বৃষ্টি শাসিত এই বরসায় শরীর না মন, অনেক জীবন ঘুরে খাল হয়ে নদী হয়ে সমুদ্রে এসেছি, বহমানতার কথা ভুলেছি, বহমানতার কথা ভুলেছি এখন। মনে পড়ে, মনে পড়ে সঙ্গম স্নিগ্ধ দ্বীপ্রহর, শরীরের স্রোতে বিকেল গড়িয়ে গেল তোমার পর্বত শৃঙ্গে। ভাবছি কখনো, ভাবছি কি উড়ে উড়ে সঙ্গমের কথা, অথবা কি ডুবে গভীর সলিলে, যেমন মাছেরা মাতে অতীন্দ্রিয় জলজ সংযোগে। শরীরে অগুরু গন্ধ, মাতাল পবন। একটাই মনে রাখি প্রশ্ন, একটাই মনে রাখি প্রশ্ন জাগে, রমণীকে বার্তাবহ, রমণীকে গুরুত্ববহ শরীর না মন। রেখা ভাঙে অবিরত, কখনো শরীর ভাঙে নিজস্ব খেয়ালে। একটি পৃথিবী অবশেষে ক্লান্ত হয়, হয় দ্বিখণ্ডিত। এই ভেবে রমণীকে বার্তাবহ শরীর না মন।